হ্যালো গাইজ, কেমন আছো তোমরা সবাই? আমি আবার চলে এসেছি আমায়রার আরেকটা ব্লগ নিয়ে। সো আজকের ব্লগটা একটু স্পেশাল, আজকের দিনটাও একটু স্পেশাল। তো তো কি আজকে স্পেশাল সেটা জানতে হলে তোমাদেরকে ব্লগের এন্ড অবধি দেখতে হবে। ঘুরতে তুমি কি তোমার বার্থডে গিফট আনতে যাচ্ছ? হ্যাঁ। কি গিফট জানো? কি গিফট? সো গাইস, তোমরা বুঝতেই পেরে গেছো কিছু গিফট আনতে যাচ্ছি। তোমাদেরকে বলে দিই, 12th মে আমায়রার বার্থডে। ইটস আর সেকেন্ড বার্থডে, সো একটু স্পেশাল। চলো চলো চলো, আই থিঙ্ক তোমরা সবাই বুঝতেই পেরে গেছো গিফটটা কি। সো গিফটটা রিভিল করে কোনটা দিই। গিফটটা তোমার? এটা? টাডা, ইটস আওয়ার নিউ কার। আজকে আমাদের অনেক ইম্পর্ট্যান্ট একটা ডে। আজকে আমাদের লাইফে একটা নতুন মেম্বার অ্যাড হতে চলেছে। সো ভেবেই খুব ভালো লাগছে। লাকিলি গাড়িটা আমরা কুহুর বার্থডে দুদিন আগেই পেয়ে গেছি। বলো। সো এটা ওর সাথে সাথে আমাদের জন্য একটা অনেক বড় গিফট। পাপা পেপার ওয়ার্ক করছে বলে ওরও মনে হয়েছে ওকে কিছু লিখতে হয়ে হবে। গেছে? সো জোর জবরদস্তি করে একটা পেপার আর পেন নিয়ে নিয়েছে ওদের থেকে। সো এখন আমার বাড়ির লোকেরা আস্তে আস্তে সবাই এসছে। সো সবাই খুব এক্সাইটেড। যা পাপার কাছে। আগে আগে একটা তুলে না, আগে একটা তুলে না, হাত দাও, হাত দাও।
দেখে খুব ভালো লেগেছে যে আজকে আমাদের এত বড় একটা important day। আমার ফ্যামিলি মেম্বাররা আমার পাশে আছে, সত্যি আমি ভীষণ thankful। এদিকে এই যে কুহু চাবিটা দেখাও। বললো কি গো সবাই চলে যাচ্ছে গাড়ি করে। তুমি কি শুনবে? কি বলবো? যুগ্ম বললে তো। এই যে খুব গরম, এসিটা চালাও না। এই তেল নেই, 200 টাকা তেল নিয়েছে, ঘুরছি 1000 টাকা। চলো তুমি এমন ভান করছো না, তুমি এক্ষুনি চালিয়ে দিয়ে যাবে। আমি বার করবো চালিয়ে। মামাম গাড়ি ভালো, যুগ্ন দাও। সাবধান। আমার মেয়ে আমার কাছে সত্যি খুব লক্ষ্মী। এটা আমার ইচ্ছে যে আমি যা কিছু নতুন জিনিস করব বা যা কিছু শুভ জিনিস আমার জীবনে হবে সব যেন আমার মেয়ের হাতেই হয়। এটা আমার ইচ্ছে। সব সো গাইজ, আজকে ব্লগটা আমি এখানেই শেষ করছি। তোমাদের সাথে আবার দেখা হবে কুহুর আরও কিছু নতুন ভিডিও নিয়ে। থ্যাঙ্কস ফর ওয়াচিং।